আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আইটিভিলের নতুন আরেকটি ডেস্কটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই একটু বেশি স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে যে প্যাকেজটা করেছি, প্যাকেজটার প্রাইস হচ্ছে 21,000 টাকা। পাশাপাশি কেউ যদি 3,000 টাকা অ্যাড করেন, সেক্ষেত্রে এই জোটেকের 2GB ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাবেন আমাদের আজকের ভিডিওতে। সো ভিউয়ার্স, কি কনফিগারেশন থাকবে, কি প্রাইস থাকবে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তার আগে বলে নিব, আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পিসিটি বিল্ড করেছে ঢাকার ভিতরে এক ভাই, অনলাইনে অর্ডার করেছে। তো আপনারাও আসলে কি কনফিগার দিয়ে পিসি বিল্ড করতে চান তা চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, গ্রিন ইউনিভার্সিটির অপোজিটে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের দোতলায় 236 নাম্বার শপ। আরও সহজভাবে বলতে গেলে মেট্রো রেলে পিলার নাম্বার 322 বরাবর আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ রবিবার ছাড়া বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে। সো ভিউয়ার্স, চলে আসলাম আজকের পিসি বিল্ডের ভিডিও নিয়ে। 21,000 টাকায় পাচ্ছেন ফুল কমপ্লিট সহ 22 ইঞ্চি মনিটর দিয়ে। কেউ যদি সাথে 3,000 টাকায় অ্যাড করেন, 24,000 টাকায় পাচ্ছেন গ্রাফিক্স সহ ফুল পিসি। তো একে একে আমি আপনাদের কনফিগারেশন বলে দিচ্ছি। আমরা এই পিসিতে আজকে ইউজ করেছি হচ্ছে কোরাই 5 এর প্রসেসর, যেটা 3rd জেনারেশনের প্রসেসর। আপনারা কিন্তু চাইলে এখানে 3rd জেনারেশনের জায়গায় 4th জেনারেশন মাদারবোর্ড প্রসেসর দুটো আপগ্রেড করে নিতে পারবেন। এটা কোরাই 3 দিয়েও করতে পারবেন, আপনাদের চাহিদা মতো চাইলে প্রাইস কমে এবং প্রাইস বেশিতেও পারচেস করতে পারবেন। আমরা যে প্রসেসরটা ইউজ করেছি সেটা হচ্ছে কোরাই 5 এর 3rd জেনারেশন প্রসেসর। এটা হচ্ছে 2.9 গিগাহার্টজ পর্যন্ত টার্বো বুস্ট বা এর ক্লক স্পিড। তো মোটামুটি খুবই ভালো রেঞ্জের এই প্রসেসরটা। মাল্টিটাস্কিং কাজ বা মাল্টি অ্যাপ্লিকেশনের কাজ এই প্রসেসরটা দ্বারা খুব ভালোভাবে করতে পারবেন, যদি এর সাথে উপযুক্ত একটা মাদারবোর্ড আপনারা ইউজ করেন। মাদারবোর্ডের ক্ষেত্রে আমরা আসলে রেখেছি গিগাবাইটের অথবা ইসোনিকের মাদারবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটোই বক্স রাখা আছে। আমরা আসলে পিসিটা বিল্ড করেছি হচ্ছে ইসোনিকের মাদারবোর্ড দিয়ে। আপনারা চাইলে কিন্তু গিগাবাইটের মাদারবোর্ড, ইসোনিকের মাদারবোর্ড দুইটার যে কোনোটা দিয়েই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। তো ইসোনিকের আমরা আসলে বলবো যে ইসোনিকের মাদারবোর্ডটা একটু ভালো কোয়ালিটির গিগাবাইটের থেকে, কারণ গিগাবাইট হচ্ছে অরিজিনাল কিছু মাদারবোর্ড থাকে প্লাস কপিও কিছু মাদারবোর্ড থাকে। যদি অরিজিনাল মাদারবোর্ডটা নেন সেক্ষেত্রে 500-700 টাকা প্রাইস বেশি হয়। কপি মাদারবোর্ডটার দাম কম কিন্তু ওয়ারেন্টিতে বেশি আসে, একটু হ্যাসেল হয়। তো ওভারঅল চিন্তা করলে হচ্ছে ইসোনিক মাদারবোর্ডটা দিয়ে যদি আপনারা পিসিটা বিল্ড আপ করেন, খুবই কমফোর্টেবল হবে এবং আপনারা ইউজ করে বেশ স্যাটিসফাই হবেন, কারণ এই ইসোনিক মাদারবোর্ডটা ওয়ারেন্টিতে খুবই কম আসে। আর ইসোনিক মাদারবোর্ডটায় আপনারা ওয়ারেন্টি পাবেন 1 বছর এবং গিগাবাইটের মাদারবোর্ডে আপনারা পুরো 1 বছরের ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এর সাথে যে র্যামটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে এডাটা ব্র্যান্ডের একটা র্যাম। এই র্যামটা চাইলে 8GB সিঙ্গেল স্লটে আপনারা ইউজ করতে পারেন, চাইলে ডুয়েল চ্যানেলও বা ডুয়েল স্লটে আপনারা 4GB করে দুইটা স্টিক ইউজ করতে পারেন। তবে 4GB করে দুইটা স্টিক ইউজ করলে মাদারবোর্ডের ডুয়েল যে র্যাম টেকনোলজিটা সেটা অ্যাক্টিভেট থাকে, সেটা একটা ভালো দিক। তো আপনারা যেভাবে চাইলে ইউজ করতে পারবেন, প্রাইস একই। আর এই র্যামটার ওয়ারেন্টি থাকতেছে পুরো 1 বছর। 1 বছর এই র্যামটাতে আপনারা ওয়ারেন্টি পাবেন। এই গেল হচ্ছে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম। এখন যে এসএসডিটা এই ডেস্কটপের সাথে আমি অ্যাটাচ করেছি বা অ্যাড করেছি সেটা হচ্ছে রামাস্তা ব্র্যান্ডের একটা এসএসডি। এটা হচ্ছে 256GB এসএসডি। আপনারা চাইলে ওয়েস্টার্ন ডিজিটাল বা স্যামসাং অথবা WD যে কোনো এসএসডি চাইলে আপনারা অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে প্রাইস 200-100 টাকা কম বেশি হতে পারে। তো এসএসডিটা আসলে SATA এসএসডি। এখানে কিন্তু বা এই মাদারবোর্ডে আপনার M.2 এসএসডির অপশন নাই, বা আপনি চাইলেও ইউজ করতে পারবেন না M.2 টেকনোলজি। সেটা ক্ষেত্রে মাদারবোর্ডটা আরও অনেক আপগ্রেড ভার্সনের ইউজ করতে হবে। সো আমরা এই SATA ব্র্যান্ডের 256GB এসএসডি ইউজ করেছি, কারণ আমরা যদি চাইতাম যে এখানে 120GB এসএসডি দিয়ে পিসিটা বিল্ড করতে, সেক্ষেত্রে কস্টিংটা কিন্তু আরও অনেক কম পড়তো। কারণ এটা আমরা করি নাই, কারণ হচ্ছে 256GB এসএসডি দিয়ে 100GB একটা ড্রাইভ আর 250GB বা সামথিং একটা ড্রাইভ। 100GB ড্রাইভে যদি আপনার উইন্ডোজের সমস্ত ফাইল থাকে, বাকি যে ড্রাইভটা থাকে এখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট স্টোর করতে পারেন। সেই সুবিধাটার কথা চিন্তা করে আমরা আসলে ইউজ করেছি যে 256GB এসএসডি, যাতে দুইটা ড্রাইভ থাকবে, একটা ড্রাইভে উইন্ডোজ থাকবে এবং একটা ড্রাইভে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আপনারা স্টোর করতে পারবেন। তো মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এসএসডি। এরপরে যে জিনিসটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে মনিটরটা আসলে ওয়াও একটা লুক। যেহেতু মনিটরটা আমাদের ফ্রন্টে থাকে, টেবিলের সামনে একদম ফ্রন্ট সাইডে, তো মনিটরটা দেখার একটা লুক বিশেষ করে থাকে বা চলে আসে।
সো এই কথা মাথায় রেখে আমরা আসলে 22 ইঞ্চি মনিটর দিয়ে আজকের পিসিটা বিল্ড করার চেষ্টা করেছি। এটা হচ্ছে ইসোনিকের এলইডি মনিটর 22 ইঞ্চি বর্ডারলেস। এই মনিটরটা কিন্তু আপনারা পুরো ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি সহই আমাদের কাছে আছে। তো 22 ইঞ্চি মনিটর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা আসলে একটু গ্রাফিক্সের কাজ করে, যেহেতু এই প্যাকেজটায় আমরা গ্রাফিক্স কার্ডের একটা অপশন রেখেছি, সেহেতু 22 ইঞ্চি মনিটর দেওয়ার রিজন হচ্ছে কেউ যদি গ্রাফিক্সের কাজ করতে চায়, টুকটাক ফটোশপের কাজ করতে চায়, অথবা ছোটোখাটো গেমের প্লে করতে চায়, তার জন্য আসলে 22 ইঞ্চি মনিটরটা প্রয়োজন। এবং বিশেষ করে যারা মুভি লাভার, যারা আসলে মুভি দেখতে ভালোবাসে, তো তাদের জন্য এই মনিটরটা খুবই একটা কমফোর্টেবল বা ইউজার ফ্রেন্ডলি একটা মনিটর হতে পারে। তো এই কথা মাথায় রেখে কিন্তু আমি আপনাদেরকে 22 ইঞ্চি ইসোনিকের একটা মনিটর আজকের পিসি বিল্ডে দেওয়ার চেষ্টা করেছি। যে ভাইয়া আমাদের এই পিসিটা অর্ডার করেছে, আমি তাকে বোঝানোর পরে সে আসলে আমাকে এটা করলো যে 22 ইঞ্চি মনিটরটা দেওয়ার জন্য। আমরা চাইলে 19 ইঞ্চিও নিতে পারেন, 19 ইঞ্চির ক্ষেত্রে সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। তো আমার মনে হয় 22 ইঞ্চি দিয়ে মুভি সহ জাস্ট সব কিছু গ্রাফিক্সের কাজ বা ফটোশপের কাজ, অথবা যারা আসলে বিগিনার লেভেলে ফ্রিল্যান্সার আছে, তাদের কাজের জন্য পারফেক্ট একটা মনিটর আমার মনে হইলো। তো এজন্য আমরা এই চেষ্টা করেছি যে 22 ইঞ্চি মনিটর দিয়ে কনফিগারটা করার জন্য। তারপরে যদি আসি আমরা একটু কিবোর্ড প্লাস মাউসের ক্যাটাগরিতে, তো অনেকেই আসলে অনেক ফ্রিল্যান্সার আছে বা অনেক ছোটোখাটো ভাই আছে যে যারা গেম খেলে, একটু গেমিং লাভার, রাত্রিবেলা গেম খেলে অথবা রাত্রিবেলা ফ্রিল্যান্সারের কাজ করে, ফটোশপের কাজ করে। তো এই কথা মাথায় রেখে আমি একটা RGB কিবোর্ড দেওয়ার চেষ্টা করেছি, যেটা কিবোর্ডের নিচে ব্যাকলিট এলইডি একটা প্যানেল আছে, যেটার মাধ্যমে রাতের অন্ধকারে আমার রুমে বসে যদি রাতের লাইট অফ থাকে, এই কিবোর্ড দ্বারা আপনার প্রয়োজনীয় কাজ বা ইম্পর্টেন্ট কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। এবং মাউসটাও কিন্তু RGB টেকনোলজির একটা মাউস। তো এই কিবোর্ড মাউসটাও আমার দেওয়ার চেষ্টা করতেছি যে RGB, যাতে আসলে রাত্রিবেলাও আপনারা কাজ করতে পারেন। এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে কেসিং, যে পাঁচটা কেসিংটা আসলে আমরা একটা ওভো ব্র্যান্ডের কেসিং দিয়েছি। এটা খুবই নর্মাল কোয়ালিটির একটা কেসিং, ভিতরে পাওয়ার সাপ্লাই সহ। পাওয়ার সাপ্লাইটা আমরা লাইফটেকের পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা হচ্ছে 6 মান্থ ওয়ারেন্টি। তো কেসিংটা অনেক ক্ষেত্রে বলবো আমি অনেক বিশাল ফ্যাক্ট, আবার অনেক ক্ষেত্রে মনে করবো যে ফ্যাক্ট না। যারা আসলে কেসিংটা টেবিলের নিচে রাখেন, তাদের আসলে কেসিংটা অতটা হাই ক্যাটাগরি বা RGB না হলেও চলে। আবার কেউ যদি একটু প্রাইস বাড়িয়ে, একটু বাড়তি প্রাইস দিয়ে RGB টাইপের একটু কেসিং নিতে চান, একটু গেমিং লুকিং টাইপের, তো সেক্ষেত্রে আপনার RGB কেসিংও নিতে পারেন, নর্মালি এই কেসিংটাও নিতে পারেন। তো আমাদের টোটাল প্যাকেজের সাথে কিন্তু ওভো কেসিং দিয়ে কনফিগারটা করা, যেটা হচ্ছে 21,000 টাকা দিয়ে ফুল কমপ্লিট। এবং 21,000 টাকা দিয়ে কিন্তু ফুল কমপ্লিটের সাথে আমরা একটা ওয়্যারলেস ল্যান্ড কার্ড রেখেছি, এবং পাশাপাশি কিন্তু একটা স্পিকারও রেখেছি। এটা হচ্ছে USB স্পিকার, নর্মাল ক্যাবেলের মাধ্যমে চলে USB স্পিকার। আপনারা চাইলে এগুলার স্পিকার মানে বাড়িয়ে কমিয়ে, অথবা কেউ যদি চান যে স্পিকার প্রয়োজন নাই, ওয়্যারলেস ল্যান্ড কার্ড প্রয়োজন নাই, টাকাটা মাইনাস করে দিব, সেটাও আমাদের অপশন এই পিসি বিল্ডের সাথে আছে। একদম লাস্ট মোমেন্টে যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে জোটেকের কার্ড GT710। এই কার্ডটা আসলে এই পিসির সাথে ইনক্লুড না, তবে আমি আপনাদের বোঝানোর জন্য ইনক্লুড করে দিয়েছি। টোটাল সিপিইউটার প্যাকেজ হচ্ছে 21,000 টাকা, একদমই ফিক্সড প্রাইস। আর এই কার্ডটার প্রাইস হচ্ছে আলাদা 3,000 টাকা। সো কেউ যদি চান আসলে এই একদম রিজনেবল প্রাইজের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা CPU, এটার ভিতরেও কিন্তু অলরেডি গ্রাফিক্স আছে, যেটা হচ্ছে 8GB র্যামের সাথে আপনারা 4GB হচ্ছে শেয়ার গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে আসলে গ্রাফিক্সের কাজ অতটা হাইভাবে করা যায় না। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো আপনারা করতে পারবেন। দেখা যায় ফটোশপ CS 8.0, 9.0 বা 10.0 এগুলোর কাজ আপনারা করতে পারবেন। মুভি দেখতে মোটেও প্রবলেম হবে না, আপনার হাই ডেফিনেশনের FHD মুভি আপনারা অনায়াসেই প্লে করতে পারবেন। তো এর পাশাপাশি কেউ যদি চান একটু গ্রাফিক্সের একটু হাই ধরনের কাজ করবেন, অথবা ছোটোখাটো গেম এই ডেস্কটপটাতে আপনারা প্লে করবেন, তাদের কথা মাথায় রেখে আমরা এই গ্রাফিক্স কার্ডটা নিয়ে এসেছি। এটা হচ্ছে জোটেকের NVIDIA GeForce GT710 মডেলের একটা গ্রাফিক্স কার্ড। তো এই গ্রাফিক্স কার্ডটার প্রাইস হচ্ছে 3,000 টাকা। এখন কেউ যদি চান যে এই 21,000 টাকার ডেস্কটপেই যে একটু ফটোশপের হাই রেঞ্জের কাজ করবে, একটু ফ্রিল্যান্সারের হাই রেঞ্জের কাজ করবে, অথবা টুকটাক যে গেমিং করবে, তাদের জন্য মনে হয় এই 2GB ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে আপনার টোটাল কাজই সলভ হবে বা আপনি ভালোভাবে করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা তো আমি বলেই দিয়েছি যে আমাদের এক ভাই অর্ডার করেছে ঢাকা থেকেই, তো তার এগেনস্টে এই পিসিটা বিল্ড করা বা ভিডিওটা করা। তো আপনারা কিন্তু চাইলে আপনারা কে কী পার্টস দিয়ে বা কে কী কনফিগার দিয়ে
এরকম ভিডিও আপলোড পেতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ এক একজনের আসলে কমেন্ট থাকে বা এক একজনের চাহিদা থাকে এক এক রকম। কেউ চায় 30,000 টাকা বাজেটের পিসি, কেউ চায় 10,000 টাকা, কেউ চায় 50,000 টাকা। তো কার কি রিকোয়ারমেন্ট চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই সেই অনুযায়ী একটা পিসি বিল্ডের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন অথবা নতুন কোনো পিসি বিল্ডের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই একটা আইটি ভ্যালি ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু ডেস্কটপের পাশাপাশি ল্যাপটপও সেল করে থাকি। তো আপনাদের আসলে ডেস্কটপ এবং ল্যাপটপ এই দুটার ব্যাপারে যদি কোনো জানার বা তথ্য পাওয়ার প্রয়োজন মনে করেন, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু রেগুলারই ভিডিও আপলোড করে থাকি, নির্দিষ্ট পরিমাণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ।